চৌকাঠে পা যেই পেরোলো নাম পদবী বদলে গেল। কত মানুষ সন্ধানী চোখ, সব অচেনা, সক্ষতা হোক। উৎসুক মুখ হিসেব নিল, ঠিক কভরি গয়না এলো। লাল শাড়িতে আমিও ছিলাম, ধুক ধুক বুক ঘাবড়ে গেলাম। বছর ২৫ বাবার স্নেহে মায়ের হাতে তৈরি আমি, গ্রন্থি বদল বাপির বাড়ি খুচরো স্মৃতির ঘোর দশমী। ঘণ্টা দুয়েকে সড়ক পথে বরের কাঁধে প্রথম মাথা, বাড়ি বদল হওয়ার মাঝে কালির আঁচর নতুন খাতা। ছাদের টবের পাতা বাহার খুব নেওটা কুকুর ছানা, ওদের এখন সামলাবে কে, প্রশ্নগুলো খুব অজানা। দুপুরবেলা খাওয়ার পাতে ভীষণ ঝালে বিষম খেলাম, খেয়াল তো নেই কারো অত, মা হলে পিঠ চাপড়ে যেত। শোয়ার আগে বেড়ে গোলাম ঘুম পাড়াতো সুরের ছলে, আজকে রাতে ঘুম আসবে এ বাড়িতে ওসব মেলে। বেজায় আলো চতুর্দিকে, বাজনা বাজছে প্যান্ডেলেতে, বাবার শরীর খুব ভালো নয়, ভুলল না তো ওষুধ খেতে। কলতলাতে শ্যাওলা জমে পা হরকালো সবার মাঝে, ব্লিচিং ছেটাও তারের ব্রাশ নতুন বইয়ের এসব সাজে। যে হাত ধরে এ ঘর চেনা সেও ব্যস্ত নানান কাজে, অসুবিধা জানাই কাকে সত্য চেনা মুখের মাঝে। নতুন ঘরের দক্ষিণেতে জানলা বন্ধ সকাল থেকে, ভ্রুক্ষেপ নেই কারো অত, ঘুমটে ঘরে কি মন টেকে। সাহস করে খুলেই দিলাম ঘর ভর্তি দমকা হাওয়া, জানালাগুলোই পড়ছি এখন ওদের চোখে নতুন পাওয়া। বাপের বাড়ির দেরাজ জুড়ে থরে থরে বইয়ের শাড়ি, ওদের কবে সঙ্গে পাবো, ভাব জমাবো ঘুচিয়ে আড়ি। এদিক ওদিক সব অচেনা, নতুন মানুষ নতুন জগৎ। হঠাৎ দেখি বসার ঘরে তাকাচ্ছে কে বৃদ্ধ মতো, সৌম্য বেশে আপন মানুষ শান্ত চাওয়ায় দৃষ্টিরত। দেওয়াল জোড়া রবীন্দ্রনাথ আগলে রাখছে আগের মতো।